হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি একটি অবাক করা কাণ্ড শেয়ার করতে চলেছি। আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি আপনার ফোন কিভাবে আপনার নাম ধরে ডাকবে, কিংবা আপনার ফোন আপনাকে স্যার বলে কিংবা আপনার নাম ধরে কিভাবে ঘুম থেকে ডেকে দিবে। আজকের ভিডিওতে আমি এ বিষয় নিয়ে আলোচনা করব অ্যান্ড করে দেখাবো। সো ফার্স্ট আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি যে আপনার ফোন আপনাকে কি বলে ডাকবে, কিংবা আপনার ফোন আপনাকে কি বলে ঘুম থেকে তুলবে। আপনারা ফার্স্ট প্রমাণটি দেখে নেন। আসসালামু আলাইকুম স্যার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? স্যার, ঘুম থেকে উঠুন, সেহরি খাওয়ার সময় হয়েছে, সেহরি খান, রোজা রাখুন, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন। স্যার, ঘুম থেকে উঠুন, দয়া করে তাড়াতাড়ি ওঠেন স্যার। সো আপনারা যদি আপনার ফোনে এ ধরনের অ্যালার্ম সেট করতে চান তাহলে আজকের ভিডিওটি কোনো রকম না টেনে দেখবেন। আর যেহেতু এখন রমজান মাস চলছে, আপনারা চাইলে কিন্তু সেহরির সময় আপনারা এ ধরনের অ্যালার্ম সেট করে রাখতে পারেন। আর আপনারা যদি এ ধরনের অ্যালার্ম সেট করে রাখেন, আপনার ঘুম যতক্ষণ না ভাঙবে ততক্ষণ কিন্তু আপনার ফোন আপনাকে ডেকে যাবে। সো আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট একটি ভিডিও হতে চলেছে। ভিডিওটি কোনো রকম না টেনে দেখবেন। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। বন্ধুরা, এ ধরনের ভিডিও করতে আপনাদের ফার্স্ট একটি অ্যাপস লাগবে। অ্যাপসটির জন্য আপনারা আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এখানে সার্চ করবেন T2S বলে সার্চ করবেন, কিংবা ডেসক্রিপশনে আমি অ্যাপসটির লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করার পর আপনারা অ্যাপসটিতে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের অ্যাপসটিতে এমন একটি পেজে নিয়ে চলে আসবে। সো আপনারা ফার্স্ট এখানে আপনাকে কি বলে ডাকবে আপনারা ফার্স্ট এখানে সেটি লিখে দিবেন। সো আমি এটি লিখছি, স্যার আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? স্যার, ঘুম থেকে উঠুন, সেহরি খাওয়ার সময় হয়েছে, সেহরি খান, রোজা রাখুন, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন। স্যার, ঘুম থেকে উঠুন, দয়া করে তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন স্যার। আপনারা যদি এই ভয়েসটি দিতে চান তাহলে এটি আমি ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো। আপনারা চাইলে এটি ফার্স্ট কমেন্ট থেকে লিখে নিতে পারেন। এছাড়া আপনারা যদি অন্য কিছু এখানে দিতে চান তাহলে আপনি এখানে যেটি লিখবেন এখানে কিন্তু আপনার সেটি বলবে। সো আপনারা যদি এটি শুনে দেখতে চান তাহলে আপনারা এখানে থেকে প্লে করতে পারেন। সো আমি প্লে করে দেখাচ্ছি। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? স্যার, ঘুম থেকে উঠুন, সেহরি খাওয়ার সময় হয়েছে, সেহরি খান, রোজা রাখুন, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন। স্যার, ঘুম থেকে উঠুন, দয়া করে তাড়াতাড়ি ওঠেন স্যার। সো শোনা হওয়ার পর আপনাদের আপনারা কিন্তু এখান থেকে এই ভয়েসও চেঞ্জ করতে পারবেন। যেমন এখানে কিন্তু মেয়ের ভয়েস আছে, আপনাদের ওখানে ফার্স্ট ছেলের ভয়েসও থাকতে পারে। সো এর জন্য আপনারা এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা ফার্স্ট এখানে ইংলিশ থাকবে, আপনারা এখানে ইংলিশ থেকে বাংলা করে দিবেন। বাংলা করার পর আপনারা এখানে দেখবেন যে বাংলাদেশ 1 আছে, আপনারা এখান থেকে ইন্ডিয়া 1 করে দিবেন। তাহলে দেখবেন যে আপনারা এখান থেকে শুধু এটাই নাই, আপনারা এখান থেকে কিন্তু যদি আপনি ইন্ডিয়া 2 করেন তাহলে কিন্তু এটি পুরুষ মানুষের ভয়েস হবে, আর যদি ইন্ডিয়া 1 করেন তাহলে এটি মহিলা মানুষের ভয়েস হবে। আপনারা এটি ট্রাই করে দেখতে পারেন। আর আপনারা এখান থেকে স্পিড বাড়াতে পারেন, যেমন আপনার ওই ভয়েসটি অনেক জোরে হবে। সো আপনারা এখানে 0.1ই রাখবেন। সো আপনারা তারপর এখান থেকে এই দুটি সেটিংস করার পর আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনারা উপরে ডান সাইডে দেখবেন 3 ডট বলে একটি চিহ্ন আছে, আপনারা এই 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পর আপনারা এখানে এক্সপোর্ট অডিও ফাইল আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। আপনারা একদম নিচে দেখবেন যে আপনি যে লেখাগুলো লিখছেন
আপনাদের এখানে সে লেখাগুলো শো করবে। তারপর আপনি এগুলা কেটে দিবেন। কাটার পর আপনারা এখানে আপনার নামটি দিয়ে দিবেন। নামটি দেওয়ার পর আপনি এখানে কিছু সংখ্যা দিবেন, 1টা 2টা সংখ্যা দিয়ে দিতে পারেন। তারপর আপনারা এখান থেকে আবার এখানে সেভে ক্লিক করবেন। সো সেভে ক্লিক করার পর আপনার অডিওটি সেভ হবে, তার জন্য আপনি জাস্ট একটু ওয়েট করবেন। সো আমার অডিওটি সেভ হয়ে গেছে। সেভ হওয়ার পর আপনারা আবারও ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনাদেরকে আরেকটি অ্যাপস ডাউনলোড করতে হবে। আপনার অ্যাপসটির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, কিংবা আপনারা প্লে স্টোরে যেয়ে সিম্পল অ্যালার্ম বলেও সার্চ করলেও কিন্তু আপনারা এই অ্যাপসটি পেয়ে যাবেন। আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনারা এখানে দেখবেন যে প্লাস বলে একটি চিহ্ন আছে, আপনারা এখানে প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করার পর আপনি যে কয়টায় আপনার অ্যালার্মটি সেট করতে চান আপনি এখানে সেই টাইমটি সিলেক্ট করে দিবেন। সো আমি 3:30 দিলাম। তারপর আপনারা এখানে AM কিংবা PM আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো আমি AM রাখছি। তারপর আপনারা এখানে টিকে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে অ্যালার্ম টোন আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে অডিও ফাইলে ক্লিক করবেন। অডিও ফাইলে ক্লিক করার পর আপনারা এখানে অ্যালাউ দিবেন। অ্যালাউ দেওয়ার পর আপনি যে অডিওটি করছেন কিংবা আপনি যে অডিও ফাইলটি করছেন আপনারা এখানে সে অডিও ফাইলটি দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে কিন্তু আপনার অ্যালার্মটি ওপেন হয়ে যাবে। সো আপনারা অবশ্যই এটি অন করে রাখবেন, তাহলে আপনার অ্যালার্মটি টাইম মতো বাজবে। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।